আসসালামু আলাইকুম। ভার্টেক্সের একটি নতুন আপডেট আছে, সেটি হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। আর ভার্টেক্স টন ব্লকচেনের সাথে পার্টনারশিপ করছে, সেটি আপনারা পিকচার দেখলেই বুঝতে পারবেন। নেক্সট এই যে পিকচারটি আছে টন কানেক্ট। এখন আমরা মূলত ভার্টেক্সের মধ্যে যাব। আমরা এটি টেলিগ্রাম ওয়ালেটও কানেক্ট করতে পারবো এবং টনকিপার ওয়ালেটও কানেক্ট করতে পারবো। মূলত এই ভিডিওটি টনকিপার ওয়ালেটে নিয়ে করতেছি। আমরা ওপেনে চাপ দেবো, ওপেন অ্যাপস চাপ দেওয়া মাত্র আমাদের মেন এয়ারড্রপে নিয়ে যাবে এবং মেন ওয়ার্ড্রোব থেকে আমাদের উপরে দেখেন লোগো, ম্যান আইকন একটা লোগো আছে মানুষের মাথা, সেখানে আমরা চাপ দেবো। দুঃখিত এটি না, উপরে যে ম্যান আইকন চাপ। এখন এখানে ভার্টেক্স ওয়ালেট, ওটা ডিপোজিট, ওটা আমাদের দরকার নেই। আমরা যেহেতু ফ্রি মাইনিং করবো সেহেতু টন ওয়ালেটে কানেক্ট করব। ওখানে আমাদের এই যে টনকিপার ওয়ালেট নামে একটা জায়গা আছে, সেখানে আমরা চাপ দেবো। এই যে টনকিপার ওয়ালেট, ওখানে চাপ দেওয়া মাত্র আমাদের টনকিপার ওয়ালেটে নিয়ে যাবে। টনকিপার মূল অ্যাপসে টনকিপার নিয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়ে দিছি, কীভাবে কানেক্ট করতে হবে এবং ভেরিফাইড করতে হবে। ওখানে নিয়ে যাওয়া মাত্র আপনাদের একটা পাসওয়ার্ড চাবে, টনকিপারের পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের মেন জায়গায় নিয়ে যাবে। এখন আমাদের কানেক্ট ওয়ালেটে চাপ দেওয়া লাগবে, কিন্তু আমি এই শাহজাহানটা করতে চাচ্ছি না, আমি নেক্সট ওয়ালেটে আমি চাপ দেবো। শাহজাহানের পিছনে একটা তীরচিহ্ন আছে, ওই তীরচিহ্নে চাপ দিলাম। সাইডে তীরচিহ্ন দুইটি, উপরে এবং নিচে। এই যে আমি এখন চেঞ্জ করলাম, ওয়াইপ ওয়ালেটে চাপ দেবো। এখন কানেক্ট ওয়ালেটে লেখাটায় চাপ দেওয়া মাত্র আমাদের এখানে যে কানেক্ট হচ্ছে, লোডিং নিতেছে এবং ডান হলো। এখন আমি মেন অ্যাপসে যাব। মেন অ্যাপসে ভার্টেক্সে আমি আবার ঢুকতেছি, ওপেন করলাম। আমি দেখতেছি কানেক্ট হয়েছে কি হয়নি, এটা যাচাই করার জন্য ভার্টেক্সে যাওয়া মাত্র আমি মেন এয়ারড্রপে ঢুকতেছি। মেন ওয়ার্ড্রোবে ঢোকার পর আবার ম্যান আইকনে চাপ দিলাম। ম্যান আইকনে চাপ দিয়ে দেখেন এখন টনকিপার ওয়ালেটে বিস্তারিত দেওয়াই আছে।